একদম পিওর বিটল তো ভাই, একদম পিওর ভাই, একদম মার্বেল চোখ। এই যে দেখাই দেন, আম পাতা কান, বিশাল বিশাল কান আছে। হ্যাঁ, আর দুধের বানগুলা এই যে দেখাই দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা 3 মাসের প্রেগন্যান্ট আছে। হ্যাঁ, এই যে দুধের বান একটু দেখাই দেন, এই যে একটা, এই যে একটা। আর এটার বিশেষ বৈশিষ্ট্য, এটা অনেক দুধের একটা ছাগল, প্রতিদিন 1 লিটারের উপর দুধ হচ্ছে। হ্যাঁ, এখনো প্রতিদিন। ভাই আমার এখানে কস্টিং ফ্রি, একদম ফ্রি, বিকাশ খরচা থেকে শুরু করে কোনো কস্টিং আমার লাগবে না। আমার হালিম ভাই যে ছাগলগুলো দেখতেছি এগুলো কি সব ভ্যাকসিন করা রয়েছে? ভাই এগুলা হচ্ছে আমি কৃমিনাশক দিয়েছি, লিভার টনিক দেওয়া আছে, গলা ফোলার ভ্যাকসিন করানো আছে, খুরা রোগের প্লাস পিপিআর, 3টা ভ্যাকসিনই করানো আছে, সব কমপ্লিট। জি একদম। যারাই নিবে নিয়ে শুধু এখন লালন খাওয়াবে। হ্যাঁ, খাওয়াবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বগুড়া জেলার আদমদীঘি থানার মুক্তিযোদ্ধা কমপ্লেক্সেরই বিপরীত পাশে হালিম ভাইয়ের ছাগলের খামারে। হালিম ভাই মূলত ছাগল লালন পালন করে থাকেন, পাশাপাশি উনি বিভিন্ন জায়গা থেকে ছাগল সংগ্রহ করে সেই ছাগলগুলো উনি অনলাইনে বিক্রি করে থাকেন। আপনাদের সকলেরই পরিচিত মুখ হালিম ভাই, যিনি খুবই সুলভ মূল্যে এবং এক দামে উনি ছাগল বিক্রি করে থাকেন। আমরা জানতে পেরেছি ভাই নতুন কিছু ছাগল সংগ্রহ করেছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে রয়েছে বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল রয়েছে। মূলত ভাই সবসময় ছোট বড় সব ধরনের ছাগল বিক্রি করে থাকেন। তো আজকে আমরা আপনাদেরকে ছাগলগুলো দেখাবো এবং এই ছাগলগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব, যেগুলো কী জাতের ছাগল এবং এই ছাগলগুলো আপনারা কেমন দামে সংগ্রহ করতে পারবেন। এবং বরাবরের মতো কিন্তু ভাই আপনাদের জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি রেখেছেন। তো চলুন আমরা কথা বলি হালিম ভাইয়ের সাথে এবং আপনাদেরকে জানার চেষ্টা করি যে এবারে কালেকশন ওনার কাছে কী কী জাতের ছাগল রয়েছে এবং সেগুলোর দরদাম উনি কেমন চাচ্ছেন। আসসালামু আলাইকুম হালিম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা হালিম ভাই, আপনার নতুন কালেকশন দেখতে পাচ্ছি, কতগুলো ছাগল রয়েছে? আছে মনে হয় শীতের দিন তো মোটামুটি তাও 25-30 পিস, একটু কম কালেকশন রয়েছে। জি জি জি, আগের চাইতে তুলনামূলক। হ্যাঁ, কারণ শীতের মধ্যে তো আমি ছোট বাচ্চা ছাগল বিক্রি করি না। আচ্ছা আচ্ছা, কারণ নিয়ে যে সব অসুস্থ হয়ে পড়ে, আমার মানে আমাদের দুর্নাম হয় আর কি। এই জন্য শীতে ছোট বাচ্চা রাখেন না। সব বড় ছাগল? হ্যাঁ, সব বড় ছাগল। কি কি জাতের ছাগল রয়েছে এবারে কালেকশনে? হরিয়ানা আছে, বিটেল আছে, তোতাপুরি আছে, মেয়তি তোতা আছে, পাটনায়া আছে। সর্বনিম্ন কত টাকা ছাগল পাওয়া যাবে ভাই? ছাগল আজকে তো সব বড়, হ্যাঁ, দেখা যাচ্ছে যে আপনার 20,000 থেকে শুরু হবে আজকে। সর্বনিম্ন 20,000? জি। এবং বরাবরের মতো একদম থাকছে, তাই তো? জি জি জি, ফিক্সড, সব ফিক্সড রেটে বিক্রি। আর কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই? ভাই আমার এখানে কস্টিং ফ্রি, একদম ফ্রি, বিকাশ খরচা থেকে শুরু করে কোনো কস্টিং আমার লাগবে না, সব ফ্রি একদম। ছাগল কিনলে টোটালি ফ্রি ডেলিভারি? টোটালি একবারে ডেলিভারি ফ্রি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই চলেন আমরা প্রথমে আপনার ছাগলগুলো একটু। জি ইনশাআল্লাহ। তো হালিম ভাই প্রথমে মাশাআল্লাহ আমরা খুব বড় সাইজের একটা ছাগল দেখতেছি, এটা কি তোতাপুরি? জি ভাই, তোতাপুরি। এগুলো হাজারে 2-1টা মিলে, খুব হাইট বড় এবং লাইভ ওয়েট মোটামুটি 90 কেজির মতো আছে এটা। আচ্ছা, অনেক বড় ছাগল। জি বিশাল। আচ্ছা, বয়স এটা হচ্ছে আপনার নতুন 8 দাঁত। নতুন 8 দাঁত? জি। আচ্ছা, নতুন 8 দাঁতে একটা ছাগল কয়টা বিয়ান দিয়ে থাকে? আরো মনে করেন যে 10 বার বাচ্চা দিতে পারবে। একটা ছাগল তো 8 দাঁত বয়স হয় আপনার 24-25 মাস বা 28 মাসের ভিতরে 8 দাঁত বয়স হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তাহলে এটা বয়স হচ্ছে 2 বছরের মতো? 2 বছর পার হয়েছে। 2 বছর পার হয়েছে। জি। আচ্ছা, এটা কি গাব আছে ভাই? ভাই এটা 3 মাস চলছে। 3 মাস চলছে? জি। আর সেই ক্ষেত্রে কি গ্যারান্টি দিবেন না? আমার কোনো ছাগলের কোনো গ্যারান্টি হবে না। পূর্বেও বলেছি যে কালকে বাচ্চা হবে, তাও গ্যারান্টি নেই। আচ্ছা আচ্ছা, কোনো ছাগলের গ্যারান্টি হবে না, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, যে নিবে সেটা বুঝে শুনে এবং চেক করে নিবে। জি। ওকে। বিক্রি আপনি তো একদমই বিক্রি করেন? জি। বিক্রয় দাম কত ভাই এটা? ভাই এই ছাগলটা 55,000 টাকা দাম। খুব বিশাল একটি ছাগল, 90 কেজি লাইভ ওয়েট আছে এটা। আচ্ছা আচ্ছা, 90 কেজি লাইভ ওয়েটে, তাহলে আমরা বলতে পারি যে একদম মাংসের দামে আসলে ছাগল। জি জি জি। হালিম ভাইয়ের পরে যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের? ভাই এটাও বেলচা তোতা, রাজস্থানী ভাই। এটাও বেলচা তোতা, রাজস্থানী? জি জি। আচ্ছা, এটার বয়স? এটার বয়স 6 দাঁত। 6 দাঁত বয়স? জি। আচ্ছা, এটা কি গাব আছে? এটা আজকে 9 দিন হলো প্রজনন করাইছি, ফুটেজ আমার কাছে আছে প্রজনন করানোর। হ্যাঁ। আচ্ছা, কি পাঠা দিয়ে এটাকে? বেলচা তোতা দিয়ে প্রজনন করানো হয়েছে। জি। ওকে।
এটার বিক্রি দাম কত ভাই? এটা 40,000 টাকা। 40,000। জি। ওকে, চলেন পরের ছাগলটা দেখি। হালিম ভাই, এখন যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের ছাগল? ভাই এটা পাটনায়া ছাগল। পাটনায়া ছাগল। জি। আচ্ছা, এটার বয়স 6 দাঁত। 6 দাঁত বয়স। জি। গাবাস এটা? এটা আপনার মোটামুটি 1.5 মাস হয়েছে। 1.5 মাস হয়েছে। জি। আচ্ছা, এই ছাগলটার বিক্রি দাম কত ভাই? এটার দাম 35,000। আর এটার বিশেষ বৈশিষ্ট্য, এটা অনেক দুধের একটা ছাগল। প্রতিদিন 1 লিটারের উপর দুধ হচ্ছে। হ্যাঁ, এখনো প্রতিদিন। আচ্ছা আচ্ছা, যারা দুধের জন্য নিতে চায় এই ছাগলটা। জি জি জি। ভাই, এটার বিক্রি দাম কত ভাইয়া? ভাই এটার দাম পড়বে আপনার 38,000 টাকা। 38,000। জি। হালিম ভাই, বেশ সুন্দর এবং চঞ্চল একটি ছাগল দেখতেছি, এটা কি জাতের? ভাই এটা হরিয়ানা ছাগল। হরিয়ানা, একদম অরিজিনাল না ক্রস রয়েছে? ভাই সামান্য একটু মানে 2-4-5 পয়েন্ট কম হবে, মানে কানটা একটু শর্ট আছে। আচ্ছা আচ্ছা। বয়স এটা 6 দাঁত। 6 দাঁত। হ্যাঁ, বিশাল ছাগল এটা। আচ্ছা, এটার বডি ওয়েট কেমন রয়েছে? এটার মোটামুটি 65-70 কেজি। 65-70। গাব আছে ভাই? ভাই এটাও প্রজনন করায় মনে হয় 8 দিন হয়েছে। প্রজনন করানোর ভিডিও আমার কাছে আছে। কারলে কোঠা দিয়ে প্রজনন করাইছি। ওকে, এটার বিক্রি দাম? ভাই এটার দাম পড়বে ফিক্সড 36,000 টাকা। 36? জি। ভাই এটা কি জাতের ছাগল? ভাই এটা হরিয়ানা ভাই। হরিয়ানা? হ্যাঁ, পিওর হরিয়ানা। আচ্ছা, বয়স এটা 6 দাঁত। বয়স হচ্ছে 6 দাঁত। জি। ওকে, গাব আছে? ভাই এটা হচ্ছে আপনার 1.5 মাস পার হয়েছে। 1.5 মাস পার হয়েছে। জি। ওকে, এটার বিক্রি দাম কত ভাই? ভাই এটার দাম পড়বে ফিক্সড 35,000 টাকা। 35। হালিম ভাই, বেশ বড় আরেকটি ছাগল দেখতেছি, কি জাতের? এটা মেয়তি তোতা ভাই। এটা মেয়তি তোতা? জি। বয়স এটা 6 দাঁত। 6 দাঁত। জি। আচ্ছা, গাব রয়েছে? ভাই এটা হচ্ছে প্রজনন করায় আজকে মানে 5 দিন হয়েছে। এটারও ফুটেজ আছে। হ্যাঁ। আচ্ছা, হালিম ভাই, যে ছাগলগুলো দেখতেছি এগুলো কি সব ভ্যাকসিন করা রয়েছে? ভাই এগুলা হচ্ছে আমি কৃমিনাশক দিয়েছি, লিভার টনিক দেওয়া আছে, গলা ফোলার ভ্যাকসিন করানো আছে, খুরা রোগের প্লাস পিপিআর 3টা ভ্যাকসিনই করানো আছে। সব কমপ্লিট? জি, একদম কমপ্লিট। যারাই নিবে নিয়ে শুধু এখন লালন খাওয়াবে। হ্যাঁ, খাওয়াবে। জি। আচ্ছা, এটার বিক্রি দাম কত ভাই? এই ছাগলটা কেউ নিতে চাইলে 35,000 টাকা দাম। 35,000? জি। সুবিশাল একটি ছাগল। এটা কি জাতের ছাগল ভাই? ভাই এটা বেলচা তোতা ভাই। বেলচা তোতা? জি। বয়স এটা 6 দাঁত। বয়স হচ্ছে 6 দাঁত। হ্যাঁ, এটা 3.5 মাসের প্রেগনেন্ট আছে। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে এটা শিওর প্রেগনেন্ট? জি, ইনশাআল্লাহ। তারপরেও আমি কোনো গ্যারান্টি দেব না। 3.5 মাস তারপরে গ্যারান্টি? না, তারপরেও গ্যারান্টি হবে। আচ্ছা, যে নিবে সে নিজে যেতে চেক করে নিবে, যেহেতু 3.5 মাস। ওকে, এটার বিক্রি দাম কত ভাই? ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে 36,000 টাকা দাম। 36,000। হালিম ভাই, বিশাল বড় একটি বিটল পাঠি দেখতেছি। জি। আচ্ছা, হাইট কতটুকু রয়েছে এটা? হাইট এটা 40 আছে ভাই। 40? জি। একদম পিওর বিটল তো ভাই? একদম পিওর ভাই, একদম মার্বেল চোখ। এই যে দেখাই দেন, আম পাতা কান, বিশাল বিশাল কান আছে। হ্যাঁ, আর দুধের বানগুলা এই যে দেখাই দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা 3 মাসের প্রেগন্যান্ট আছে। হ্যাঁ। আচ্ছা, এই যে দুধের বান একটু দেখাই দেন। এই যে একটা, এই যে একটা। আচ্ছা, দুধ আসতেছে না? একদম বান ক্লিয়ার এবং দুধে ভরপুর। আচ্ছা, কয় দাঁত বয়স এটা? এটা নতুন 8 দাঁত বয়স। নতুন 8 দাঁত? জি। আচ্ছা, এই ছাগলটার বিক্রি দাম? এই ছাগলটা যদি কেউ নিতে চায়, এই ছাগলটা আমি দাম চাইতে চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে? জি, এই একটা ছাগলই শুধু আলোচনা সাপেক্ষে থাকবে। সুবিশাল একটি ছাগল তো, পিওর বিটের। দাম চাইলে মানুষ খারাপ মন্তব্য করবে ভাই। ভাই এটা কি জাতের? ভাই রাজস্থানী বেলচা তোতা। রাজস্থানী বেলচা তোতা? জি। 5টা দেখাই দেন ভাই একটু। আচ্ছা, একবারে সুন্দর পাকানো রয়েছে? জি জি জি, অনেক সুন্দর পাঁচের ছাগল। তো বাচ্চা ছাগল মনে হচ্ছে। বয়স? এটা 4 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে। একবার বাচ্চা দিয়েছে? হ্যাঁ, আবার প্রজনন করায় 13 দিন হয়েছে। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা? ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে 36,000 টাকা দাম। হালিম ভাই, এটা কি জাতের ছাগল? ভাই মেয়তি তোতা ভাই। মেয়তি তোতা? এটাও পাঠি? জি, পাঠি। আচ্ছা, বয়স? 4 দাঁত। বয়স 4 দাঁত? জি। ওকে, দাম চাচ্ছেন কত? ভাই এটা কেউ যদি নিতে চায় ফিক্সড 19,500 টাকা দাম। 19,500? জি। এবারে কালেকশনে মনে হচ্ছে সবচেয়ে কম দাম? জি জি জি, মানে শীতের সময় তো ভাই, মানে ছোট ছাগল বাচ্চা ছাগল একটাও উঠাইনি আমি। হ্যাঁ। আচ্ছা, কারণ ওই অসুস্থ হয়ে পড়ে, জার্নি করে যাওয়ার পরে দেখা যাচ্ছে জ্বর আসে, বিভিন্ন সমস্যা, এগুলো আমাদের দোষ হয় ভাই। এই জন্য ছোট ছাগল আনি নেই। হালিম ভাই, বিগ সাইজের একটা পাঠা দেখতেছি। জি, এটা বেলচা তোতা ভাই। বেলচা তোতা? জি। পাঠাটার বয়স? 6 দাঁত ভাই। 6 দাঁত। হাইট কতটুকু হয়েছে? এটার হাইট আছে মোটামুটি 38-39। 38-39? জি। আচ্ছা, সবকিছু কমপ্লিট একদম? জি, একবারে অল কমপ্লিট করানো আছে। এই পাঠাটার দাম চাচ্ছেন? এই যে মুখের পাঁচটা দেখাই দেন, মাশাআল্লাহ। ওকে, এটা বিক্রি দাম কত ভাই? ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 40,000 টাকা দাম। আমরা একটা বাচ্চা ছাগল দেখতেছি, এটা কি জাতের? ভাই এটা বেলচা তোতা, একটা পাঠা বাচ্চা, 6 মাস বয়স। আচ্ছা, বিক্রি দাম? বিক্রির দাম এটা 45,000 টাকা ভাই। 45? জি। ভাই, এখন যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের? ভাই এটা টেডি। হ্যাঁ, টেডি? বারবারেরই একটা জাত, পাকিস্তানি। হ্যাঁ। আচ্ছা, বয়স? বয়স এটা 6 দাঁত। 6 দাঁত। পাঠা ছাগল? জি। আচ্ছা, ওজন কেমন রয়েছে এটা? এটা মোটামুটি আপনার 65-70 কেজি হবে। 65-70? জি।
দাম চাচ্ছেন কত এটা? ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে 60,000 টাকা দাম। 60,000। জি, খুব রেয়ার ভাই। হ্যাঁ, এটা কি জাতের ছাগল ভাই? ভাই এটা বারবারি, আমেরিকান বারবারি। হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল বারবারি না? জি অরিজিনাল। আচ্ছা, এটাও কি পাঠা? জি পাঠা। আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছি সবই হচ্ছে পাঠা? হ্যাঁ পাঠা। আচ্ছা, বয়স কয় দাঁত? এটা হচ্ছে 4 দাঁত বয়স। 4 দাঁত বয়স। জি। আচ্ছা, দাম চাচ্ছেন কত? ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 35,000 টাকা দাম। 35,000। জি। ভাই এটা কি জাতের ছাগল? ভাই এটা রেড কালাহারি। রেড কালাহারি। জি। আচ্ছা আচ্ছা, এটার বয়স? ভাই এটা 2 দাঁত বয়স সব। 2 দাঁত। জি পাঠা। জি পাঠা। ওজন রয়েছে কেমন? এটা কত 65-70 কেজি। 65 থেকে 70 কেজি। আচ্ছা, এটার বিক্রি দাম? ভাই এটার দাম পড়বে 45,000 টাকা ফিক্সড। 45,000। তাহলিম ভাই, বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল দেখলাম, এগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে আপনার কাছ থেকে? ভাই আমি বরাবরের মতো এবারও বলছি যে আমাদের বাসায় এসে খামার পরিদর্শন করে দেখে শুনে নিয়ে গেলে আমরা সবচাইতে বেশি খুশি। হ্যাঁ, আর যে ভাই বা বোনেরা আসতে পারবে না, বাংলাদেশের যে কোনো জেলায় বাস টার্মিনাল পর্যন্ত আমি দিতে পারবো গাড়িতে, শুধু টার্মিনাল থেকে কালেক্ট করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, টাকাটা কিভাবে লেনদেন করছেন? ভাই টাকা এগুলা ব্যাংকে, বিকাশে অথবা নগদে যে কোনোভাবে দিতে পারে। আর আপনারা তো আছেনই, আমাদের কাছে টাকা হারানোর কোনো ভয় নেই। আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলুন। জি, আমার নাম্বার হচ্ছে 01827448780। এটা ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। এই নাম্বারে যোগাযোগ করলে তারা ছাগল? জি ইনশাল্লাহ। আচ্ছা নিম ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকবেন।